আমার হাতে যে সিরাপটি এখন দেখতে পাচ্ছেন সে সিরাপটি হচ্ছে টোডেক্স সিরাপ। এর কম্পোজিশনগুলি হলো ডেক্সট্রোমিথারফ্যান, ক্লোরফেনারামাইন এবং ফিনাইলেফ্রিন। ডেক্সট্রোমিথারফ্যান হলো একটি কফ সাপ্রেজেন্ট, ক্লোরফেনারামাইন হলো অ্যান্টি অ্যালার্জিক ড্রাগ, যেটি আপনার রেনি নোজ বা নাক দিয়ে জল ঝরা, ঘন ঘন হাঁচি এইসব সমস্যাগুলি দূর করে। ফিনাইলেফ্রিন হলো একটি ডিকনজেস্টেন্ট, যেটি ন্যাজাল ডিকনজেশন থেকে রিলিফ দেয়। এই সিরাপটি সাধারণত কমন কফ অ্যান্ড কোল্ডের ক্ষেত্রে ইউজ করা হয়। 10 ml করে দিনে 3 বার এটি নিতে হয়। এর বিভিন্ন সাইড ইফেক্টগুলি হলো সেডেশন, উইকনেস, হার্টবার্ন, ডায়রিয়া, ভমিটিং এইসব হতে পারে। তার জন্য ডাক্তার দেখিয়ে অবশ্যই নেওয়া উচিত। আর এই ধরনের আরও ভিডিও পেতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।